আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের ভিডিও টপিক হলো আমরা আজকে মোবাইলে হঠাৎ করে মোবাইলটি অফ হয়ে গিয়েছে। অফ হয়ে যাওয়ার কারণে আর মোবাইলটি অন হচ্ছে না। যখনই আমরা চার্জে লাগাই তখনই মোবাইলটি অন হয়, পাওয়ার আসে। আদারওয়াইজ পাওয়ার বাটনে প্রেস করলে পাওয়ার অন হয় না। চলুন দেখে নেওয়া যাক আমরা খুব সহজেই কিভাবে ফোনটি ঠিক করব। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে চার্জিং কেবল লাগিয়ে টেস্ট করব। চলুন আমরা চার্জিং কেবলটা লাগিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমরা চার্জিং কেবলটা লাগিয়ে দিয়েছি। দেখুন আমাদের ডিসপ্লেতে পাওয়ার আসছে। দেখুন আমাদের চার্জিংটি দেখুন 90%, কিন্তু আমরা যদি পাওয়ারে প্রেস করলে আমাদের মোবাইলটি ওপেন হবে। দেখুন ভিউয়ার্স, আমাদের মোবাইলের ডিসপ্লেটি ওপেন হচ্ছে। দেখুন ভিউয়ার্স, আমাদের মোবাইলটি অটোমেটিক্যালি রিস্টার্ট দিচ্ছে। আমরা এখন প্রথমে যেটা করব, আমরা দেখব প্রথমে আমাদের মাদারবোর্ডটি কি শর্ট হয়েছে কিনা আমরা প্রথমে দেখব। তারপরে আমরা ব্যাটারিটি রিপ্লেস করব। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের মোবাইলের ব্যাটারিটি ডেড হয়ে গিয়েছে। এখন দেখুন ভিউয়ার্স, আমরা যদি চার্জিং কেবলটা খুলে দিই আমাদের ফোনটি অটোমেটিক্যালি অফ হয়ে গেছে। আমাদের ফোনের ডিসপ্লেটি অফ হয়ে গেছে। এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের ফোনের ব্যাটারিটি রিপ্লেস করব। আমরা প্রথমে আমাদের ফোনের ব্যাক কাভারটি খুলে নিব। আমরা ব্যাক কাভারটি খোলার জন্য আমরা একটি কার্ড নিয়ে নেব। কার্ড নিয়ে আমরা আগে থেকেই কাভারটি খুলে রেখেছি, কেননা আমাদের কাভারটিতে আঠা লাগানো ছিল। আমরা হিট দিয়ে কাভারটি খুলে নিয়েছি। এখন ভিউয়ার্স দেখুন, আমরা কাভারটি খুলে নিলাম। দেখুন ভিউয়ার্স, আমাদের এটা হলো ব্যাটারি, স্যামসাং এর ব্যাটারি। এটা হচ্ছে মার্কেটের অরিজিনাল ব্যাটারি বলতে একটি চাইনিজ ব্যাটারি। এটা মোটামুটি আপনার 1 বছর চলবে। মোটামুটি 1 বছর চলবে। এখন আমরা দেখব কিভাবে আমাদের ব্যাটারিটি রিপ্লেস করা যায়। হ্যালো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখব কিভাবে আমাদের আমাদের কাভারটি স্ক্রুগুলো খুলে নিব। খুলে আমরা ব্যাটারিটি আলাদা করব। আমরা প্রথমে ওয়্যারলেসটি আমরা খুলে নিব। স্ক্রুগুলো আলাদা খুলে নিচ্ছি। আপনারা ছোট একটি স্ক্রু ড্রাইভার নেবেন। আমরা আমাদের যে ব্যাটারিটি আছে এটা আমরা এখন লাগিয়ে নিব।
আমরা এখন লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আমরা এখন দেখব আমাদের ব্যাটারি অন হচ্ছে কিনা আমাদের মোবাইলটি। আমরা মোবাইলটি প্রেস করলাম, আমাদের ফোনটি অন হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, আমরা খুবই অল্প সময়ের মধ্যেই আমাদের ব্যাটারিটি রিপ্লেস করে আমাদের মোবাইলটি ঠিক করে ফেললাম। দেখুন আমাদের মোবাইলটি S8 প্লাস মোবাইলটি খুব সহজেই আমরা ঠিক করে ফেললাম। আপনারা চাইলেও আপনাদের মোবাইলটি ঠিক করতে পারবেন। যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে, মোবাইলটি হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে আর ওপেন হচ্ছে না, তখন আপনারা দুশ্চিন্তায় পড়ে যান। আপনাদের মোবাইলটি আপনারা খুব সহজেই মোবাইলটি ঠিক করতে পারবেন। আমাদের এখন পাওয়ারটি আমরা অফ করে দিচ্ছি। দেখুন পাওয়ার অফ করে আমরা এখন ব্যাক কভারটি লাগিয়ে নিব। আমরা এখন ব্যাক কভারটি লাগিয়ে নিচ্ছি। আমরা এখন আমাদের কানেক্টরটি লাগিয়ে নিয়েছি। এখন আমরা দেখুন, আপনারা যদি কাজ করেন তাহলে খুবই কেয়ারফুলি আপনারা এটাকে লাগিয়ে নেবেন। আপনাদের যদি মোবাইলটি হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে তখনই আপনারা বুঝতে পারবেন, এবং আপনাদের মোবাইলটি অন হচ্ছে না, তখন আপনারা ব্যাটারিটি রিপ্লেস করে দেখবেন। আপনাদের বেশিরভাগ সময়ই ব্যাটারির কারণেই আপনার মোবাইলটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তখন সমস্যা দেখা দেয়, আপনার মোবাইলটি অন হয় না এবং চার্জিং কানেকশন করলেই অন হয়। তখনই বুঝতে পারবেন আপনাদের ব্যাটারিটি প্রবলেম। এবং আপনাদের ব্যাটারিটি মার্কেট থেকে যদি অরিজিনাল ব্যাটারি লাগাতে চান, তাহলে অরিজিনাল ব্যাটারি আপনার কাছ থেকে নিবে 700 টাকা। অরিজিনাল ব্যাটারি আপনার কাছ থেকে নিবে 1500 টাকা। আর হচ্ছে যদি আপনি চাইনিজ ব্যাটারি লাগাতে চান, তাহলে চাইনিজ ব্যাটারি 600 থেকে 700 টাকা নিবে। যদি একটু ভালো মানের ব্যাটারি লাগাতে চান, তাহলে 1000 টাকার মধ্যেই আপনি ভালো ব্যাটারিগুলো লাগাতে পারবেন। আমরা এখন দেখুন কভারটি লাগিয়ে নিলাম। এখন আমরা এই স্ক্রুগুলো লাগিয়ে নিব।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আমাদের স্ক্রুগুলো লাগিয়ে নিলাম। এখন আমরা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি লাগিয়ে নিচ্ছি। আমরা এখন ক্যামেরার কভারটি লাগিয়ে নিচ্ছি। দেখুন, ক্যামেরার প্রোটেকশন কভারটি একটু ক্লিয়ার করে নিচ্ছি। পরিষ্কার করে দেবেন গ্লাসটি। আমরা লাগিয়ে ফেললাম। এখন আমরা ব্যাক কভারটি আগে ব্যাটারিটি ওপেন করে চেক করব, মোবাইলটি আবার চেক করব, তারপর আমরা ফাইনালি আঠা দিয়ে ফিক্সড করে দিব। আমরা আপাতত এটা লাগিয়ে নিলাম। লাগিয়ে আমরা এখন ব্যাটারিটি লাগিয়ে দেখব। ব্যাটারিটি লাগানোর পরে আমরা এখন ওপেন করে দেখব। দেখুন, আমরা পাওয়ার বাটন ওপেন করে নিয়েছি। ওপেন করে দেখুন আমাদের S8+ চলে আসছে স্যামসাংয়ের। এখন আমাদের স্যামসাং লোগোটি চলে আসছে। দেখুন ভিউয়ার্স, আমরা মোবাইলটি ওপেন হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, আমাদের মোবাইলটি ওপেন হয়ে গিয়েছে। দেখুন, আমাদের মোবাইলে সব কিছুই চলে আসছে। আমরা খুব সহজেই আমাদের মোবাইলটি ঠিক করে ফেললাম এবং আমাদের মোবাইলে সমস্যাগুলো ছিল, সমস্যা আমরা খুবই ইজিলি সলভ করে ফেললাম। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমাদের দেখুন 93% আমাদের চার্জ হচ্ছে। দেখুন, চার্জটি বাড়তেছে। আমাদের 94% হয়ে গিয়েছে। আমাদের এখন ফোনটি ওকে আছে। আমরা এখন আমাদের ব্যাক কভারটি লাগিয়ে নিব। আমাদের ব্যাক কভার আমরা চার্জিং কানেকশনটি খুলে ফেললাম। এখন ব্যাক কভারটিতে আঠা দিয়ে ফিক্সড করে নিব। আমরা এখন আঠা নিয়ে নিয়েছি। আমরা এখন আঠা দিয়ে ফিক্সড করে দিব। আঠাটি দিয়ে আমাদের আঠাটি লাগানো হয়েছে বডিতে। আমরা এখন ব্যাক কভারটি লাগিয়ে নেব। এখন লাগিয়ে আমরা একটু প্রেসার দিব। প্রেসার দিয়ে আমরা বডিটি বসিয়ে নেব। দেখুন, ফ্রেমের সাথে বসিয়ে নেব যেন আমাদের ফিটিংটি হয়ে যায়। দেখুন, আমরা ফিটিং হয়ে গিয়েছে। আমাদের বডিটি লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা দেখুন, আমাদের এটি পুরনো ব্যাটারি এবং আমরা নতুন ব্যাটারি লাগিয়ে নিলাম। আমাদের খুব সহজেই আমরা আমাদের S8+টি দেখুন ঠিক করে ফেললাম। আমাদের ফোনটি হঠাৎ করেই নষ্ট হয়ে গিয়েছে। আমরা খুব সহজেই ব্যাটারিটি রিপ্লেস করে আমাদের মোবাইলটি ঠিক করে ফেললাম।